আমার রাগিনী কতটা রাগী সে বিষয়ে গল্প শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমি যাই একটি পাখি শপে খাবার কিনতে। তখন দেখি রাগিনীকে দোকানদার আলাদা একটি খাঁচা আটকে রেখেছে। দোকানদার বলল ও বদমেজাজি আমার দুটা ছেলে পাখিকে মেরে ফেলেছে। আমি বললাম ভাই এত রাগী, তাহলে তো ওটাকে আমার নিতেই হবে। দোকানদার ছিল আমার পরিচিত, বলল ভাই এই পাখিটি আপনি নিয়েন না, আপনার অন্য পাখির যদি সমস্যা করে তাহলে এর জন্য দায়ী আমি নয়। আমি বললাম ওকে কিভাবে টাইট দেওয়া যায় সব সিস্টেম আমার জানা আছে। দোকানদার থেকে ওকে নিয়ে আসলাম বাসায়। বাসায় কয়েকটি ছেলে পাখি ছিল। আমি চেষ্টা করি রাগিনী